কিভাবে শুরু হয়েছিল আমার তোমার প্রেমের গল্প, আমাদের গল্প। আজ আর তার স্পষ্ট কোনো স্মৃতি নেই। সময়ের ধুলোই ঢেকে গেছে সেই প্রথম দিনের আলো। শুধু মনে আছে, তুমি একদিন খুব নিঃশব্দে এসে দাঁড়িয়েছিলে আমার জীবনের দরজায়। আর আমি বুঝতেই পারিনি কখন তোমাকে আমার সমস্ত পৃথিবী বানিয়ে ফেলেছি। তারপর একদিন তুমি আবার নিঃশব্দে চলে গেলে, কোনো ব্যাখ্যা নয়, শুধু রেখে গেলে একটা অদৃশ্য শূন্যতা, যা আজও আমার চারপাশে ঘুরে বেড়ায়। অনেক দিন হলো আমরা দুই ভিন্ন পথের যাত্রী। তোমার পথের পাশে এখন হয়তো নতুন মানুষের গল্প, নতুন মানুষের হাসি, নতুন মানুষের ভিড়। আর আমার পথের পাশে শুধু কিছু স্মৃতি হাঁটে। জানো, সেই স্মৃতিরা যেন মাঝে মাঝে আমার হাত ধরে বলে, তাকে কি সত্যিই তুমি ভুলে গেছো? দেখা নেই বহুদিন, সময় আমাদের অনেক দূরে নিয়ে গেছে। তবুও তবুও কিছু ঋতু আছে যারা মানুষের ভিতরের পুরনো দরজাগুলো খুলে দেয়। বসন্ত এলেই মনের জানালার পর্দা হালকা বাতাসে সরে যায়, আর হঠাৎ করেই তোমার মুখটা ভেসে ওঠে। সেই মুখ, যাকে এক সময় আমার প্রতিটি হাসি চিনত, প্রতিটি সকাল চিনত, যার হাসিতে আমার পৃথিবী আলোময় হয়ে উঠত। আজ সেই মুখ শুধু স্মৃতির কুয়াশায় হাসে। আমি হাত বাড়াই কিন্তু ছুতে পারি না, কারণ তুমি এখন আর বাস্তব নও। তুমি এখন শুধু আমার ভিতর বেঁচে থাকা একটা ব্যথা। জানো, মানুষ সব কিছু ভুলে যেতে পারে, কিন্তু কিছু অনুভূতি কখনো ভোলা যায় না। তারা বুকের ভেতর নিঃশব্দে বেঁচে থাকে, ঠিক যেমন শুকনো ফুলও পুরনো বইয়ের পাতার গন্ধ রেখে যায়। কখনো কখনো গভীর রাতে আমি আকাশের দিকে চেয়ে ভাবি, এই বিশাল পৃথিবীর কোথাও তুমিও কি এক মুহূর্তের জন্য থেমে যাও? তোমার মনেও কি কখনো আমার নামটা নিঃশব্দে ভেসে ওঠে? আমি জানি এসবই আমার কল্পনা। তুমি ভালো আছো তোমার নতুন জীবনে, নতুন পৃথিবীতে। আর আমি শুধু তোমার ফেলে যাওয়া ক্ষতের পাহারাদার, যে আজও বসন্ত এলে অকারণে কেঁদে ওঠে। হয়তো তোমার জীবন এখন সম্পূর্ণ অন্য এক গল্প, আর আমি শুধু সেই অসমাপ্ত অধ্যায়, যাকে সময় শেষ পর্যন্ত লিখতে পারেনি। তবু একটা অদ্ভুত সত্য আছে, জানো, যত বছরই পেরিয়ে যাক, যত দূরেই আমরা হারিয়ে যাই, বসন্তের হাওয়া এলেই আমার মনে হয় মনের জানালায় আবার কেউ কড়া নাড়ছে। আমি জানি ওটা শুধু বাতাস নয়, ওটা তোমার স্মৃতি। আর তখনই বুঝি, কিছু মানুষ চলে যায় জীবনের পথ থেকে, কিন্তু হৃদয়ের ভেতর থেকে তারা কখনোই চলে যায় না। তারা থেকে যায় একটা দীর্ঘশ্বাস হয়ে, একটা ব্যথা হয়ে, একটা নাম হয়ে, যাকে আজও উচ্চারণ করলে দু চোখ অশ্রুতে ভরে যায়। ভালো থেকো তুমি।